এই সামনে যে কিছুদিন আগে যে মানে বন্যাটা হয়ে গেল, মানে বিপুল পরিমাণ পানি আসছে আমাদের এদিকে। আসার পরে আমাদের আবাদি যে ক্ষেতগুলো সবগুলো খেয়ে গেছে, অর্থাৎ নাই নষ্ট হয়ে গেছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমাদের বাড়ি যে পাশে এখানে ভাঙতেছে। মানে কিছুদিন আগে আমি গেছিলাম পানি মেন বোর্ড, সেখান থেকেই 300 বস্তা আমাকে কইছে বলে জিও ব্যাগ দেবো, দেওয়ার কথা ছিল, সেই সময় দেয়নি, এখন দিচ্ছে। খালি আতঙ্ক না, যখন বাড়ি ভাঙে তখন সব কিছু মানে একে মাথা টাথা নষ্ট হয়ে যায়, কখন কি করি, কোথায় নিয়ে যাই, কোথায় থাকবো, মানে একটা টেনশন, ভীষণ খুব টেনশন। মানে বাইরে যদি কাজ করি এইটা একটা মাথায় টেনশন, বাড়িটা থাকবে না বোধহয়, কোথায় নিয়ে যাব। আর নদী সামন দিয়ে আসতেছে, নদী এমনভাবে আসতেছে মানে আমাদেরকে কোরাল গ্যাস করতেছে। যখন একটা কাঁচার পরে তখন আমাদের মানে পেটে ভাত আর হজম হয় না, ওখানে যা বসে থাকি আমরা। যখন পানি আসছিল তখন আমরা ওই যে চোখি সরিয়ে ওখানে বসে থেকেছিলাম। আর গরু ছাগল খুব কষ্ট ধরিয়েছিলাম, উঁচু মাটি যেতে আসছিল সেটা পংড়ি পংড়ি ধরি যে সেটা কোনো গরু ছাগল খেয়েছিলাম আমরা। আমার পাক শাক করি খেতে খুব কষ্ট হয়েছিল, আমরা খুব কষ্টের উপর আসছিলাম। নদীর উপরে আসি, যখন নদী কাঁচার ভাঙে তখন আমারগুলোর খুব দুর্ভোগ হয়। পানি উঠলে আমরা চৌকির উপর চুলে তুলি রান্না করি খাই। আমার খুব কষ্ট, বাচ্চা কোচ্চা নিয়ে বাড়িতে খুব কষ্ট। তাও প্রাণ চাই না, কোনো চাই না, আমরা শুধু খালি বান চাই। আমরা ধন সে আমি বসবাস করে থাকতে পারছি। পানি দিয়ে দিয়েছে, ভাঙন দিয়েছে।